হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব নারকেল দুধের খিচুড়ি। রেসিপিটি শেয়ার করছি। এখানে আমি 250 গ্রাম চাল নিব। আমরা যে চালটা সবসময় ইউজ করি, এখানে আমি সেই ভাতের চালটাই ইউজ করব। আধা কাপ মুসুরির ডাল, 1/4 কাপ মুগ ডাল, 1/4 কাপ বুটের ডাল। বুটের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি চাল ডাল কয়েকবার ক্লিন করে পানি ঝরিয়ে নেব। এই তো ক্লিন করে পানি ঝরিয়ে নিয়েছি। অ্যাড করে দেব আধা কাপ পেঁয়াজ কুচি, 4টি কাঁচামরিচ কুচি, আধা চা চামচ রসুন পেস্ট, আধা চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ পেঁয়াজ পেস্ট, একটি তেজপাতা ছিঁড়ে দিব, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ রাঁধুনি গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, আধা কাপ তেল। খিচুড়িতে তেলটা একটু বেশি লাগে, কারণ তেল কম হলে খিচুড়ি ড্রাই মনে হয়, খেতে ভালো লাগে না। উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিব। যতটুকু চাল ডাল তার দ্বিগুণ পানি অথবা নারকেল দুধ ইউজ করতে হবে। এই নারকেল দুধের খিচুড়ি খেতে খুবই মজা। এটা আপনারা ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। নারকেল প্রথমে কুড়িয়ে কুসুম গরম পানি দিয়ে চটকে দুধ বের করতে হবে। অ্যাড করে দিলাম নারকেল দুধ। আর একটু লাগবে মনে হচ্ছে। এখন আমি ঢেকে দিব না, ঢেকে দিলে বলক এসে তেল ঝাল উতলে পড়ে যেতে পারে। বলক তোলা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক উঠে গেছে, উল্টে পাল্টিয়ে নেড়ে দিব। এখন আমি লো আঁচে রান্না করব। ঢেকে দিব, সে পর্যন্ত আমি বৃষ্টি দেখে আসি। আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা কালা রঙ তুমি সাদা কালা, সাদা সাদা
এলাম কিচেনে, দেখি খিচুড়ির কী অবস্থা। খিচুড়ি 90% সিদ্ধ হয়ে গেছে। বাকিটা ভাপে সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিব। 2-3 মিনিট পর ফিরে আসব। এই তো খিচুড়ি কমপ্লিট, সুন্দর ঝরঝরা খিচুড়ি হয়েছে। আপনাদের একটু দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। খিচুড়ি রেডি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।